হাই এভরিওয়ান, সো ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টেস্টি হেস্টি 24। সো সেদিন গিয়েছিলাম আভনি রিভারসাইড মলের অ্যাবসলিউট বারবিকিউ আউটলেটে। অ্যাম্বিয়েন্স তো তোমরা দেখতেই পাচ্ছ, ইট ওয়াজ প্রিটি গুড। আমার বাকি এক্সপিরিয়েন্সটা কেমন ছিল আজকে এই ভিডিওতে ওটাই শেয়ার করব। স্টার্টার্সে ভেজ অ্যান্ড ননভেজ দুরকম অপশনসই অ্যাভেলেবেল ছিল। ভেজ স্টার্টার্সের মধ্যে আমার বেস্ট লেগেছে ক্রিসপি কর্ন। ননভেজ ফ্রাইড আইটেমসের মধ্যে আমার বেস্ট লেগেছে গোল্ডেন ফ্রাইড প্রন। আফটার অল আমি প্রন লাভার। মোস্ট ইম্পর্টেন্টলি অ্যাবসলিউট বারবিকিউতে কেউ যাবে বাট বারবিকিউ গ্রিলড চিকেন ট্রাই করবে না, এটা তো হতেই পারে না। অ্যান্ড বারবিকিউ গ্রিলড পাইনঅ্যাপল, পনির, ফিশ এইসবও অ্যাভেলেবল ছিল। ওকে, সো কামিং টু দ্য মেইন কোর্স, কাতলা মাছ, চিকেন বাটার মশালা, বাটার নান, চাইনিজ এইসবও ছিল। But those who know me well, they are well aware of the fact that I'm a fan of chicken biryani. Most importantly, একটা কথা বলে দিই, এটা কিন্তু স্পন্সর্ড ভিডিও নয়, আমি জাস্ট আমার নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। ওকে, সো লাস্ট বাট নট দ্য লিস্ট, আজকে শো স্টপার ছিল ডেজার্ট সেকশন। কেকস অ্যান্ড পেস্ট্রিজের অনেক ভ্যারাইটি ছিল। আইসক্রিমের 3 টাইপস অফ ফ্লেভার্স অ্যাভেলেবল ছিল, চকলেট, ভ্যানিলা অ্যান্ড স্ট্রবেরি। আইসক্রিম তো আমার জাস্ট অল টাইম ফেভারিট অ্যান্ড আমি অনেকটাই আইসক্রিম খেয়েছি, ট্রাস্ট মি। বাট ফিনিশিং টাচটা দিলাম পেস্ট্রিজ অ্যান্ড ম্যাঙ্গো চিজ কেকটা খেয়ে, অ্যান্ড ম্যাঙ্গো চিজ কেক ওয়াজ রিয়েলি ডেলিশিয়াস। না, এতগুলো পেস্ট্রি আমি একা খাইনি। সো দ্যাটস ইট ফর দ্য ডে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।